হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটি আরসি ট্যাঙ্ক তৈরি করব, যেটি খুবই শক্তিশালী আরসি ট্যাঙ্ক এবং এটি রিমোট কন্ট্রোলের সাহায্যে চলে। তো সেজন্য আমি নিয়ে নিয়েছি 4টে হুইল এবং কিছু পিভিসি শিট কেটে নিয়েছি। এখন পিভিসি শিটগুলোকে হুইলদের উপর লাগিয়ে নেব। একইভাবে আমি 4টি হুইল তৈরি করে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি একটি পিভিসি শিট এবং দুটি N20 গিয়ার মোটর। এখন মোটর দুটিকে পিভিসি শিটটির সাথে হট গ্লু এর সাহায্যে লাগিয়ে নিব। এরপর মোটর দুটির সাথে হুইলগুলোকে লাগিয়ে নিব। ট্যাঙ্কটির ফ্রন্ট হুইল বানানোর জন্য আমি একটি স্পোক নিয়ে নিয়েছি এবং এটিকে বাঁকা করে নিতে হবে। এখন আমি ফ্রন্ট হুইল একটাকে লাগিয়ে নেব, এটি যেন ফ্রি ঘুরে। এভাবে আমি দুটি হুইল লাগিয়ে নিয়েছি। এখন ফ্রন্ট হুইলটিকে হট গ্লুর সাহায্যে আমি ট্যাঙ্কটির সামনে লাগিয়ে নেব। এখন আমি নিয়ে নিয়েছি একটি মোবাইল ব্যাটারি, এটি হচ্ছে 4 চ্যানেল রিসিভার। এখন আমি রিসিভারটিকে ট্যাঙ্কটির উপরে হট গ্লুর সাহায্যে লাগিয়ে নেব। সবগুলো ওয়্যার কানেক্ট করা শেষ। এখন আমি এটিকে টেস্ট করব। তার আগে তারগুলোকে গুছিয়ে নিই। এখন আমি ট্রান্সমিটারটি নিয়ে নেব এবং ট্রান্সমিটারে ব্যাটারি লাগিয়ে নেব। এরপর ট্যাঙ্কটির সুইচ অন করে নেব। দেখতে পাচ্ছেন এটি খুব সুন্দরভাবে চলছে। এটি যেহেতু একটি ট্যাঙ্ক, সেজন্য আমরা চাকায় দুটি ইলাস্টিক লাগিয়ে নেব। লাগানো শেষ, চলুন টেস্ট করা যাক।